রিসেন্টলি আমি দারাজ থেকে একটি মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম, যেটির প্রাইস হচ্ছে 99 টাকা। এবং দেখতেই পাচ্ছেন শপটি হচ্ছে একটি স্পোর্টস শপ। তো বুঝেই নিয়েছিলাম যে এটার ভিতরে একটি স্পোর্টসের কিছুই থাকবে। চলুন দেখি এটির ভিতরে কী আছে। মিস্ট্রি বক্স অর্ডার করতে হলে সাথে সাথে পেমেন্ট করতে হবে, এবং আমি এটি ডিজি বক্স অর্ডার করেছিলাম, ডিজি বক্স থেকে আমি নিয়ে এসেছি। তো চলুন দেখি ভিতরে কী আছে। এই ফার্স্ট আমি মিস্ট্রি বক্স অর্ডার করেছি, এবং মিস্ট্রি বক্স অর্ডার করলে এটার ব্যাক করা যায় না। তো আমি যা গেস করছিলাম তাই, যেহেতু 99 টাকা, তারা এই প্রাইসের বেশি কোনো কিছুই দিবে না। যদি আমি খুলি এটার ভিতরে, ও যা দিছে এটা আমার মনে হয় না এটা 100 টাকা বেশি জিনিস। আমি 100 টাকা খরচ করে এটা অর্ডার করছি। আমি গেস করছিলাম এমন কিছুই পাবো। এটা আসলে হাতের এক্সারসাইজের জন্য কোনো কিছু, হ্যান্ড গ্রিপ, স্পোর্টস আইটেম, ফিটনেসের জন্য। আর এটার কোয়ালিটি খুবই বাজে। এটা হয়তো বা 100 টাকার কাছাকাছিও হবে না। তারা এই জিনিসগুলো দেয় তাদের প্রমোশনের জন্য শপের। তো আপনারা অর্ডার করার আগে অবশ্যই সবগুলো দেখে নেবেন যে কী অবস্থা। আজকের মতো এতটুকুই। পরবর্তীতে আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।